আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? ওয়েলকাম টু দ্য মোহাম্মদি অ্যাগ্রো ইউটিউব চ্যানেল। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটা শেয়ার করব সেটা যারা নতুন নতুন ছাগল খামার করতে আসতেছেন তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে যা শিখছি তাই শেয়ার করবো ইনশাল্লাহ। প্লাস আমার ট্রেনিং নিয়ে আছে, আমি যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র থেকে ট্রেনিং নিয়েছি। তো ইনশাআল্লাহ আমি যতটুকু জ্ঞান গ্যাদার করতে পারছি আমি এগুলো শেয়ার করবো। এগুলা পরীক্ষিত। তো আমরা প্রথমত যারা ফার্মিংয়ে আসি তারা আমরা বাচ্চা প্রডিউস করার জন্যই আসি। তো সেই ক্ষেত্রে আমাদেরকে জানতে হবে যে ছাগল হিটে আসে কখন, কিভাবে হিটে আসে, কোন কোন কারণে হিটে আসে না, প্লাস হচ্ছে যে কোন সময় হিটে আসলে ব্রিড করাইলে কনসিভ রেটটা বাড়ে বা কনসিভ করার সংখ্যা বেড়ে যায় আল্লাহর দয়ায়। তারপর হচ্ছে যে যখন ছাগলটা প্রথমত কনসিভ করছে কিনা ওইটা নিয়ে একটা ঝামেলা থাকে। তো যার কারণে আমরা বুঝি না, ওয়েট করতে থাকি, দেখি কনসিভ করে না, তারপর আমরা ওয়েট করতে থাকি, অ্যান্ড দেন আমাদের একটা সময় চলে যায়। আর সেই ক্ষেত্রে আমাদের ফিডিং কস্টটা বাড়তে থাকে, অ্যাট দ্য এন্ডে আমরা যা লসের সম্মুখীন হই। তো এইগুলো হচ্ছে মেজর প্রবলেম রাইট নাও। তো আমি কিছু জিনিস আপনাকে বলি। প্রথমত, ছাগল হিটে আসার দুইটা ধরন আছে। একটা হচ্ছে যে সাইলেন্ট হিট আর একটা হচ্ছে নর্মাল হিট। নর্মাল হিট বলতে কি আমাদের দেশি জাতীয় যে ছাগল বা ক্রস, লোয়ার ক্রস, নট হাইপেড, লোয়ার ক্রস যেগুলো, যেমন ধরেন দেশিকে একটু উন্নত বা ক্রস জাতের ছাগল দিয়ে ক্রস করানো হলো তারপর যে বাচ্চাটা হয় ওইটা। বা ধরেন একটা দেশিকে একটা বিটাল, একটা সিরোহি, তারপর গুজরি, তারপর হচ্ছে তুতা, এগুলো দিয়ে যখন ক্রস করানো, একটা ক্রসের বাচ্চা যখন বের হয়, যে কোটা, হরিয়ানা কোটা যেটা বলে, তখন যে বাচ্চাগুলো বের হয় ওগুলো সাধারণত হিটে আসার পর ভ্যা ভ্যা করে, সাউন্ডটা করে। আর অনেক ক্ষেত্রে করে না। আর অনেক তার ভিতরে অনেক ধরনের একটা, যখন দেখবেন নর্মাল একটা ছাগল যখন সে হিটে থাকে না তখন সে একদম নীরব থাকে। আর যখন সে হিটে আসে তখন তার চঞ্চলতাটা অনেক বেড়ে যায়। আর আপনি দেখবেন যে ওর পিছন দিক দিয়ে একটা সাদা সাদা ডিমের প্রোটিন যে অংশটা থাকে সাদা, ওইটার মতো একটু মিউকাস বের হয়, ঠিক আছে? তারপর অনেক ক্ষেত্রে বের হয় ডিসচার্জ, অনেক ক্ষেত্রে বের হয়ও না, আর হইলে দেখাও যায় না অনেক সময়, কারণ রাতে তো আপনি লাইট নিয়ে বসে থাকবেন না, এটাই তো ফেয়ার কথা, তাই না? তো সেক্ষেত্রে দেখবেন যে ওর লেজটা এরকম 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 নাড়ায়। আমি আপনাকে দেখাই যে এইরকম নাড়ায়, এই যে এরকম, এইখানে হাত দিলে এই যে দেখছেন বাড়ি দিছে, এটা কিন্তু হিটে নেই, এটা কিন্তু বর্তমানে আলহামদুলিল্লাহ প্রায় 1 মাস 3-4 দিন হয়েছে আমি এটা ব্রিড করাইছি। এখন কনসিভ করছি কিনা এটা আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন, আর ওইটা বলবো একটু পরে, এখন এটা বলে নিই। তো এই হইল যে নড়ানো। তার হচ্ছে যে বালবা যেটা ভাজাইনার বালবা যেটা বলে, যে অংশটা বাইরে থাকে ওইটা লাল হয়ে যাবে। আর ছাগি প্রচুর প্রস্রাব করে, ঘন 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 প্রস্রাব করে। আর এই জায়গাটা, এই জায়গাটা এখন এটা কিন্তু শক্ত, এই জায়গাটা একদম এইরকম একদম গাতা হয়ে যাবে, নরম হয়ে যাবে। আর এই যে এরকম হাত দিলে এখানে এটা লেজটা এইরকম উঠায় ফেলবে, এরকম উঠায় ফেলবে, দেখছেন? এইরকম উঠায় ফেলবে, ঠিক আছে? কিন্তু এটা এই তখন উঠায় ফেলবে, প্লাস এরকম বাড়ি দিতে থাকবে। এটা হচ্ছে যা আপনার হিটে আসার একটা লক্ষণ। তো হিটে আসার কতক্ষণ পর আপনি ছাগলকে বীজ দেওয়াবেন, এটা হচ্ছে যে আরেকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তো যখন ছাগলের ডিম্বাশয় হয়, ডিম্বাণু তৈরি হয়ে যায়, বুঝছেন আমার কথাটা? ডিম্বাণু তৈরি হয়ে যাওয়ার সাথে সাথেই ওই প্রক্রিয়াটার সাথে সাথেই কিন্তু প্রসেসটা শুরু হয়ে যায়, ছাগল হিটে আসা শুরু করে দেয়। তো ওইটা ওই যে এটা কি বলে, একটা টিউব আছে, গর্ভাশয়ে আসার 2টা টিউব আছে। দুইটা ছাগলের ক্ষেত্রে 75% বা 70% টাইম 2টা করে ডিম্বাণু সৃষ্টি হয়। তো 2টা টিউব আছে, টিউব দিয়ে এগুলা গর্ভাশয়ে আসে। গর্ভাশয়ে আসতে গেলে ওটার 8 থেকে 12 ঘন্টা সময় লাগে। তো যার কারণে বলা হয় যে 8 থেকে 12 ঘন্টা পরে হিটে আসার পরে আপনারা যদি ব্রিড করান বা ক্রস করান তাহলে এটা কনসিভ রেটটা অনেক বাড়ে। কিন্তু সব কিছু তো আল্লাহর উপরে, তাই না? বাট আপনাকে যে ইলম আল্লাহ দিয়েছেন ওইগুলো আপনি অ্যাপ্লাই করতে হবে।
ইন অর্ডার টু গেট দ্য ফুল রেজাল্ট। সো এই হচ্ছে যে একটা জিনিস। তো যখন এটা আসলো, মানে আপনি 8 ঘন্টা পরে আপনি এটাকে মানে বীজ দেওয়ালেন, ঠিক আছে? এখন 8 ঘন্টা পরে এটার বীজ বা 10 ঘন্টা পর বীজ দেন, ট্রাই করবেন রিপিট করতে। যদি রিপিট করতে পারেন ভালো। রিপিট মানে কি, ধরেন আজকে সকালে একবার বীজ দিলেন, তারপর যদি পারেন বিকালে বা সন্ধ্যায় আরেকবার দিলেন, এটা করলে বেশি ভালো। মানে ডাবল চেক যেটার বলে আর কি, ইউ ক্যান ডাবল চেক। সো এই হচ্ছে একটা জিনিস, এটা করলে মানে কনসিভ রেটটা বাড়ে। এখন আসি, যদি আপনার ছাগি আল্লাহর হুকুমে যে ও যদি মানে কনসিভ করে, ঠিক আছে, ও যদি কনসিভ করে, তাহলে আপনি কেমনে বুঝবেন? কারণ সাধারণত 1 মাসে 2 মাসে বোঝা সম্ভব হয় না। 3 মাস সময় যায় ওর যে ওলানটা আছে, এই যে ওলানটা আপনাদেরকে দেখাই, এই যে ওলান আছে, এই যে ওলানটার মধ্যে এই জায়গায় গাঁট বাঁধতে শুরু করবে, বুঝছেন? এই জায়গাটা একটু ভরতে শুরু করবে, গাঁট বাঁধতে শুরু করবে, তখন 3 মাস পরে বোঝা যায়। আর 3 মাস পরে ছাগলটার এই যে জায়গা, এই জায়গাটা, এই জায়গায় কিন্তু হাড় নাই, এই জায়গায় একটু উঁচা করলে ধরলে আপনারা বুঝতে পারবেন যে ছাগলটার পেটের ভিতরে কিছু মুভমেন্ট হচ্ছে। তখন যায় আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, ভিতরে বাচ্চা আছে কি নাই, ঠিক আছে? এই হলো আরেকটা জিনিস। এখন আমি আপনাদের বুঝাই। ফার্স্ট যখন আপনাদের প্রথম মানে জেনারেলি যে জিনিসটা আমরা মানে বুঝি যে কেমনে এটা কনসিভ করলো কি করলো না, সেটা হচ্ছে যে এই যে ছাগলটা, এটাকে কনসিভ করানোর পর থেকে এটার খাবার খাওয়ার মানে রুচি অনেক বেড়ে গেছে আগের তুলনায়। খাবার দেখলেই পাগল হয়ে যায়, মাথা নষ্ট হয়ে যায়, খাবারের জন্য চিল্লাফাল্লা করে, ঠিক আছে? আগের তুলনায় ডাবল খায়। তারপর আপনার হিটে আসবে না আবার রিপিট। এগুলো হচ্ছে প্রথমত মানে সাধারণ দৃষ্টিতে প্রথম মাসে এটা হচ্ছে আপনার মানে কনসিভ করছে বা বীজ রাখছে, এটা বোঝার উপায়। তারপর ধীরে ধীরে দেখেন চামড়াটা, দেখছেন চামড়াটা আলহামদুলিল্লাহ আস্তে আস্তে অনেক শাইনি হয়ে যাবে। শাইন আমি আপনারা বুঝাই, এই যে দেখেন, এই দাঁড়াও, এই দেখছেন একটা গ্লেজ করতেছে, এটার বলে শাইন। হ্যাঁ, এটা হচ্ছে শাইন। এখন আরেকটা দেখাই আমি আপনাদের, এই দেখেন, এটা হচ্ছে একটা পাঠা ছাগল। হ্যাঁ, এইটার স্কিন দেখেন, এটার স্কিনে কিন্তু শাইন করে না, কিন্তু এইটার স্কিন দেখেন, আর এইটার স্কিন দেখেন, দেখছেন? সো আমি এই জিনিসটা আপনাদেরকে প্র্যাকটিক্যালি, আমি কোনো ইউটিউবে কোনো ভিডিও পাই নাই যখন আমি শুরু করছিলাম। তো আলহামদুলিল্লাহ এখন আল্লাহ আমাকে অনেক জিনিস শিখাইছে। তো কিছু শিখলে এটা শিখাইতে হয়, এটা হচ্ছে আমাদের নিয়ম। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই জ্ঞান অন্যের উপকারে আসে, এটা শিখাও। তো এটার জন্য আমি আপনাদেরকে এটা শেখানোর চেষ্টা করলাম। আর 45 দিন পরে ছাগল যখন, এই যে দেখেন, এগুলোকে ফ্ল্যাঙ্কস বলে, ফ্ল্যাঙ্কস, ঠিক আছে? এগুলোকে ফ্ল্যাঙ্কস বলে। এই যে এই সাইড হচ্ছে বাচ্চাদানি, খেয়াল করে দেখেন, এই সাইড হচ্ছে বাচ্চাদানি। হ্যাঁ, এটা হচ্ছে ওর ডান পাশ, আর এইটা হচ্ছে খাবারদানি, ঠিক আছে? এই যে এটার ভিতরে খাবার, এটা শক্ত, দেখছেন? আর এইটা হচ্ছে বাচ্চাদানি, এটা ধীরে ধীরে ফোলা শুরু করবে, ঠিক আছে? আর এই যে এইরকম করে, এই যে দেখেন, এরকম করে হাত দিল, এই যে লেজটা বসাই দিছে, দেখছেন? এই যে লেজটা বসাই দেয়, এটা হচ্ছে যা মানে ছাগল গাব রাখছে, এটা প্রথম অবস্থায় জেনারেলি আপনারা বুঝতে পারবেন। তো ভিডিওটা এমনি অনেক লম্বা হয়ে গেছে, আর অনেক সিমটম আছে, ইনশাল্লাহ আমি সামনে এই ভিডিওটা আপনাদের জানানোর চেষ্টা করব। আর এটা আমার ঘরের একটা, আমার চ্যানেলে আপনার একটা ব্ল্যাক ছাগি দেখছিলেন, ওইটার বাচ্চা। এটা কিন্তু ছোটোকালে মায়ের দুধ খায় না। এটাকে কীভাবে আল্লাহ বড় করছেন, এখন আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি। ওটা কী খাওয়াইছে না খাওয়াইছে, যদি প্রয়োজন হয় আপনাদের জানার, আপনারা আমাকে বললেন, ইনশাল্লাহ আপনাদের জানাবো। এটা কিন্তু অনেক গ্রোথ হইতো, কিন্তু এটা এই যে দুধের কারণে এরকম হচ্ছে। আরও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হিটে আনতে হলে কী কী লাগে কী না লাগে, ইনশাল্লাহ যদি আপনাদের প্রয়োজন হয় আমি আপনাদের জানাই দেবো। আসসালামু আলাইকুম।